Hello viewers, welcome to my Bio-Homeo Consult channel. হোমিওপ্যাথি ও বায়োকেমিক ঔষধ ও চিকিৎসা সম্পর্কে জানতে আমার প্রতিটি ভিডিও দেখুন। নতুন বন্ধুদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করুন। আমার আজকের আলোচনার বিষয় বর্ষার সর্দি কাশি জ্বরের প্রকৃত হোমিওপ্যাথি ঔষধ। শুরু করছি আলোচনা। প্রথম ঔষধ অ্যাকোনাইট। রোগের একদম শুরুতেই এটি ব্যবহার করা উচিত। বর্ষার ঠান্ডা হাওয়া লেগে সর্দি কাশি জ্বর হতে পারে। এই ঔষধের সিমটমগুলো মিলিয়ে যদি আপনারা অ্যাকোনাইট ব্যবহার করেন খুব সহজেই আপনার রোগটি সেরে যাবে। মনে রাখবেন হোমিওপ্যাথি ঔষধ সিমটম ওয়াইজ অর্থাৎ সিমটম মিলিয়ে আপনাকে ঔষধ ব্যবহার করতে হবে। অ্যাকোনাইটের সিমটমগুলো হলো শরীর পুরোপুরি শুষ্ক থাকবে অর্থাৎ কোনো ঘাম থাকবে না, প্রচণ্ড জল তেষ্টা থাকবে, ভীষণ জল তেষ্টা পাবে, শরীরের মধ্যে অন্তর্দাহ, ছটফটানি, শুয়ে বসে কোনোভাবেই থাকতে পারবেন না, বারবার এপাশ ওপাশ করতে হবে, অত্যন্ত মৃত্যু ভয়, মনে হবে এখনই বোধহয় মারা যাব, সারা দিন রাত শুষ্ক কাশি, মাথা ব্যথা, বারবার হাঁচি, নাক দিয়ে পাতলা জল ইত্যাদি থাকবে। এই ধরনের সিমটম থাকলে এই ওষুধটি ব্যবহার করুন। 2 নম্বর বর্ষার ভীষণ ভালো একটি ঔষধ রাস্টাক্স। বর্ষার সর্দি কাশি জ্বরের একটি উত্তম ঔষধ। যদি এই লক্ষণগুলো পাওয়া যায় তবে রাস্টাক্স ব্যবহার করবেন। যেমন গায়ে ভীষণ বেদনা, গা হাত পা কামড়ানি, হাই তোলা, চোখ মুখ জ্বালা, শুষ্ক কাশি, অত্যন্ত শীতভাব, মনে হয় বরফের মধ্যে আছেন, পিপাসা থাকবে, শারীরিক ছটফটানি থাকবে, একভাবে শুয়ে থাকতে পারবেন না এবং জিহ্বার অগ্রভাগ টকটকে লাল বা ত্রিভুজ আকৃতি লাল, কখনো কখনো পেটের সমস্যা দেখা যেতে পারে এবং এই ক্ষেত্রে জ্বর আসার সময় হলো সকাল 10টা বা বিকেল 5টা। 3 নম্বর ওষুধ ডালকামারা। বর্ষার একটি উপযোগী ঔষধ। বর্ষার জলে ভেজার পর এটি একটি ভালো ঔষধ। সিমটমসগুলো হলো সারা শরীর শুষ্ক, জ্বালাকর এবং উত্তাপ থাকবে। সন্ধ্যার দিকে বিশেষ করে পিঠের দিকে শীত বোধ অনুভব হয়, যেন পিঠে বরফ রাখা আছে। তার সাথে সমস্ত পিঠে ব্যথা অনুভব হবে এবং সাথে বেশ জল পিপাসা থাকবে। নেক্সট ঔষধ ন্যাট্রাম সালফ। জ্বর আসার সময় হলো সকাল 4টে থেকে 5টা বা সন্ধ্যার সময়ে। পাতলা সর্দি, শুষ্ক কাশি, কাশির সময় বুকে এতটাই ব্যথা অনুভব হয় হাত দিয়ে বুকটাকে চেপে ধরতে হয়, নয়তো মনে হয় বুক বা বুকের ভিতরে কিছু একটা ছিঁড়ে যাচ্ছে। এছাড়া চোখে মুখে ভীষণ জ্বালা থাকে, মুখে তিক্ত স্বাদ। এই সব সিমটমগুলো পেলে তবে এই ওষুধটি ব্যবহার করবেন। এই যে ওষুধগুলো বললাম আপনারা এই বর্ষার সময় সর্দি কাশি জ্বর যাই থাক না কেন এই সিমটম মিলিয়ে ওষুধগুলো ব্যবহার করুন। আপনি ঘরে বসেই 2 থেকে 3 দিনের মধ্যে সুস্থ হয়ে উঠবেন। এবার বলি কিভাবে ঔষধ সেবন করবেন। যে ওষুধটি আপনি খান না কেন তার 30 পাওয়ারের ওষুধ কিনে নিন এবং সকালবেলা খালি পেট থেকে শুরু করুন বা যখনই আপনার সমস্যা তৈরি হচ্ছে তখন থেকে শুরু করুন। 30 শক্তির বা 30 পাওয়ারের ঔষধ
একটু বা 1 চামচ জলের সঙ্গে 2 থেকে 3 ফোঁটা মিশিয়ে 2 ঘন্টা পর পর খাবেন। এবং যদি দেখা যায় প্রচণ্ড জ্বর বা ভীষণ সর্দি কাশি, তাহলে আমি বলবো আধ ঘন্টা বা 1 ঘন্টা পর পর খেয়ে যাবেন। যখন দেখবেন যে সর্দি কাশি বা জ্বর আগের তুলনায় অনেকটা কম আছে, সঙ্গে সঙ্গে আপনারা ওষুধটি বন্ধ করে দিন। আশা করি আপনার পরিবারের কাজে লাগবে এই ভিডিওটি, এবং তাই অনুরোধ করব আপনি শুনুন এবং আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে প্লিজ বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্ট করুন। ধন্যবাদ।